হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এক্সপার্টেক ইঞ্জিনিয়ারিং থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো আমরা লেনোভো বিগপুরের একটা চার্জার, যেটা 20 ভোল্ট 3.25 এম্পিয়ারের। এটা আমরা আনবক্সিং করে দেখানোর চেষ্টা করব আজকের প্রোডাক্টটা। যারা আমাদের অনলাইন থেকে আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করেন, আসলে তাদের জন্য আমাদের ভিডিওগুলো বানানো, তারা যাতে দেখে প্রোডাক্টটা নিতে পারেন। আমরা এখন প্রোডাক্টটা খুলবো। খোলার পরে বক্স খোলার পরে আমরা দুইটা পলি পাইলাম। দুইটা পলি খোলার পরে আমরা দেখবো আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট। এটা হচ্ছে লেনোভো অনেক ধরনের চার্জার হয়, আপনারা জানেন। লেনোভো প্রায় 4 থেকে 5 ধরনের পোর্টের চার্জার হয়, একটা পোর্ট আলাদা আলাদা। তো এখানে লেখা আছে এসি অ্যাডাপ্টার 65 ওয়াটের 20 ভোল্ট। আমরা যদি এদিকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এদিকে আছে আমাদের 100 থেকে 220 ভোল্ট ইনপুট ভোল্টেজ। আউটপুট ভোল্টেজটা হচ্ছে আমাদের 20 ভোল্ট এবং 3.25 এম্পিয়ার। তো আর পোর্টটা যদি আপনাদেরকে একটু এদিকে দেখাই, এটা হচ্ছে যে এই পোর্টটা, যাদের এই পোর্ট, আপনারা পোর্টটা একটু খেয়াল করবেন ভালোভাবে। তো যাদের এই পোর্ট আর লেনোভো চার্জার প্রয়োজন, তারা এই চার্জারটা নিতে পারেন। 65 ওয়াট চার্জার কিনতে হয় কিন্তু ওয়াট এবং ভোল্টেজ দেখে। যাদের 65 ওয়াট এবং 20 ভোল্ট, এম্পিয়ার হচ্ছে 3.25 এম্পিয়ার, তো তারা এটা নিতে পারেন। এইটা হচ্ছে যে আমাদের মূলত লেনোভো বিগ পোর্ট বলি। তো এই পোর্টটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা প্রোডাক্টগুলো ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, হচ্ছে যে আমরা অনলাইনে বিক্রি করি, এই জন্য আপনারা যাতে প্রোডাক্টটা একদম ক্লিয়ার দেখে আমাদের কাছে কিনতে পারেন, এই জন্য। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।